হাই ফ্রেন্ডস, আজকে আমি একটা টক শাক রান্না করে দেখাবো। এই শাকটাকে আমরুলি শাক বলে। তো এই শাকটাই শীতের সিজনেই বেশি পাওয়া যায়। তো আমি কিভাবে রান্না করি তোমরা দেখবে। এই শাকটা আমি ধুয়ে রেখে দিয়েছি জল ঝরানোর জন্য। চলো এবার দেখবে আমি কিভাবে রান্না করি। জাস্ট সর্ষে ফোড়ন আর কাঁচা লঙ্কা ফোড়ন, শাকগুলো দিয়ে দিলাম, পরিমাণ মতো নুন, হলুদ দিলাম। এই টক শাকটা রান্না করতে শুধুমাত্র লাগবে সর্ষে ফোড়ন, কাঁচা লঙ্কা ফোড়ন, নুন আর হলুদ, আর কোনো কিছুর প্রয়োজন নেই। এটাই খেতে খুব সুন্দর লাগবে। যদি কেউ চাও একটু চিংড়ি মাছ ভাজাও মিলিয়ে দিতে পারো, তাহলেও খেতে খুব সুন্দর লাগবে, টক টক লাগবে। আমার আমরুলি শাকের টক রান্না করা হয়ে গেছে। এরকম শুকনো শুকনো করেই নামিয়ে দিতে হবে। আর গরম পড়লে অনেকে অম্বল বানিয়েও খায়, খুব উপকারী শাক এটা। তোমরা বানিয়ে খেয়ে আমাকে কমেন্টস করে জানিও কেমন লাগে। আর আমরুলি শাকের এই রেসিপিটা তোমরা করে খেয়ে আমাকে জানিও কমেন্টস করে কেমন লাগে। এটা দেখো কি সুন্দর শুকনো শুকনো করে নামিয়ে দিয়েছি। অনেকটা শাক যদিও হতে হবে। আর অনেকে লাউ দিয়ে টকটা খায়, লাউ দিয়ে আর কি রান্না করে খায়, সেটা আবার আলাদা রেসিপি হয়ে যাবে। তো তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে আমার প্রোগ্রামটা তোমরা দেখো, আর লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো। যদি ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করে নিও। আর নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও। আর ভালো থেকো, ধন্যবাদ। আর হ্যাঁ বন্ধুরা, তোমাদের নতুন নতুন তোমরা আমাকে উৎসাহ দাও। তোমরা উৎসাহ দিলে আমি অনেক রকমের ভিডিও আমি করতে পারবো, আমার করতে ভালো লাগবে। তোমরা আমাকে উৎসাহ দিলে তবেই আমি কিন্তু করতে সাহস পাবো, করতে ভালো লাগবে। তোমরা আমাকে এনকারেজ করো। আর আমি অনেক রকমের অনেক নতুন নতুন ভিডিও তোমাদের সাথে শেয়ার করব। ভালো থেকো, ধন্যবাদ।